প্রতিবাদী কলম থেকে শুরু করে PB24 নিউজ চ্যানেলে এই খবর বেরিয়েছে। বিহার নির্বাচনের ফলাফল বের হওয়ার পর এই 4 নং বটজলা মণ্ডল অফিসের সামনে বিজয় মিছিল থেকে একজন দুর্বৃত্ত CPIM সমর্থকদের হুমকি দিচ্ছে, বলছে সাবধান হয়ে যান, নাহলে আপনাদের পিঠের চামড়া থাকবে না। এবং এই ঘটনা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এই ঘটনা সেখানে বিভিন্ন পত্রপত্রিকায়, আজকে আগরতলা শহর থেকে যে পত্রিকাগুলো বের হয়, প্রতিবাদী কলম থেকে শুরু করে PB24 নিউজ চ্যানেলে এই খবর বেরিয়েছে। এই খবর দেখে তো আমরা চুপ করে বসে থাকতে পারি না। এটা তো ভারতবর্ষ তো সংবিধানের নিয়মে চলে। নির্বাচনে জয় পরাজয় থাকবে, নির্বাচনে আনন্দ উল্লাস থাকবে, বাজি পড়বে। আমরা তো এই নিয়ে কথা বলছি না, বাজি পড়বে। ওরা জিতেছে, ওরা বাজি পড়াবে। কিন্তু এই আনন্দ উল্লাস থেকে CPIMকে হুঙ্কার দেবে, CPIM সাবধান হয়ে যেতে হবে। তো আমরা তো অবৈধ কাজে যুক্ত না, আমরা তো পাচার বাণিজ্যে যুক্ত না, নেশা বাণিজ্যে যুক্ত না। নেশার কারবারিরা ঘুরে বেড়াচ্ছে, ওদেরকে তো হুঙ্কার দিতে পারছে না। দালালরা ঘুরে বেড়াচ্ছে, ওদের তো হুঙ্কার দিতে পারছে না। সুতরাং আমরা আজকে NCCPS-এ এসছি এই দুর্বৃত্তের শাস্তির দাবিতে। অবিলম্বে তার লিঙ্ক আমরা জমা দিয়েছি, খবরের কাগজে উঠেছে, প্রমাণ সমেত আমরা FIR করেছি। আমরা আশা করব দুর্বৃত্ত অবিলম্বে গ্রেপ্তার হবে এবং রাজ্যে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য পুলিশ প্রশাসন ভূমিকা গ্রহণ করবে। দেখছেন কি আর বলবো, আমরা তো বারবার বলছি রাজ্যে আইনের শাসন নেই। রাজ্যে হচ্ছে মণ্ডলের শাসন, রাজ্যে হচ্ছে শাসক দলের দুর্বৃত্তদের শাসন। শাসক দলের দুর্বৃত্তরা অন্যায় করলে প্রশ্রয় পাবে, তাদেরকে পুলিশ টিকিট নাগাল পাবে না। আর সোশ্যাল মিডিয়ায় আপনি যদি শাসক দলের বিরুদ্ধে কথা বলেন, আপনাকে জেলখানায় পড়ে দেবে। এবং আমাদের রাজ্যে হয়েছে, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কুরুচিপূর্ণ কথা নাকি বলেছে শান্তিপাড়ার একজন যুবক। বলতেই পারে, আইনের দৃষ্টিতে তাকে শাস্তি হবে তার হলে। কিন্তু আমরা দেখলাম বিজেপির দুর্বৃত্তরা তার বাড়িতে গিয়ে হামলা করেছে। একজন মহিলা থানায় জেল খাটছে, কিন্তু 48 ঘন্টা পেরিয়ে গেল, এই ভদ্রলোক CPIM দলকে হুঙ্কার দিচ্ছে, দেখে নেব, শেষ দেখে নেব, সাবধান হয়ে যান। ওর বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত কোনো মামলা হচ্ছে না। আমরা অবাক বিস্ময়ে এখানে এসছি, আমাদের সদর মহকুমার পক্ষ থেকে FIR করেছি। দেখা যাক শাসক দল কী ভূমিকা নেয়, সরকার পক্ষ